পুরো প্রকৃতির মাঝে থাকা এই মন্দিরে আপনারা চলে আসতে পারেন। আনাড়া থেকে রঘুনাথপুর যাওয়ার পথে প্রথম পেট্রোল পাম্প যেটি পাবেন তার থেকে বাঁদিকে ঘুরে এই রাস্তা দিয়ে চলে আসতে পারেন এই মন্দিরে। তো আনাড়া বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশের মাঝে রয়েছে এই মন্দির, মা সায়ের বুড়ি মন্দির, যেটি আনাড়া বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার দূরে রয়েছে।